হাই ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আমার একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আমার বাসায় কিছু পাখি আছে যাদের এখন প্রচণ্ড গরম। এখন তো বুঝতেই পারছেন ওয়েদারটা খুবই খারাপ। এই খারাপ ওয়েদারের মধ্যে আসলে আমরা মানুষেরাই যেখানে টিকে থাকতে পারছি না, সেখানে পাখিরা কীভাবে টিকে থাকবে। তো তাদের জন্য কিছু করতে পারলে আমাদের জন্য খুবই ভালো লাগবে, কারণ তারা আমাদের মতো কথা বলতে পারে না। তাদের অভাবটাও আসলে আমাদের বোঝা উচিত। তো এই গরমের মধ্যে আমি যেটা করছি সেটি হলো, আমি ঘন্টাখানেক পর পর নিজ হাতে স্প্রে করছি, কারণ আমার বেশ কিছু পাখি এখন ডিমে আছে এবং বাচ্চা দিচ্ছে। আমি কিছুক্ষণ পর পর জিনিসটা এরকম একটি জিনিসের স্প্রে নিয়ে ঠান্ডা পানি দিয়ে মাঝে মাঝে স্প্রে করে দিচ্ছি। এতে করে হচ্ছে কি, তাদেরকে আমি হয়তো পুরো জিনিসটা লাঘব করতে পারছি না, বাট চেষ্টা করছি। আমার এই পেয়ারটিও একদম অরিজিনাল পেয়ার। এটা দিয়ে আমি শুরু করেছিলাম। এখানে আপনারা দেখতে পারেন, এখানে বেবি আমার অলরেডি হয়ে গিয়েছে এবং ওরা বেশ কিছু দিন যাবৎ, আর বেশ কিছু দিন লাগবে, তারপরে আমরা ওকে বের করে ফেলব। এখানে আমার কিছু ককাটেল পাখি আছে এবং বাজারিকা আছে, যারা খুব ভালো একটা অবস্থানে নেই মনে হয়, কারণ তাদের অবস্থাটা খুবই শোচনীয়। গরমে আসলে এই সময় শুধু পাখি না,